কাশিদাসী মহাভারত বন পর্ব ৭৩। পাণ্ডবগণের বদরিকাশ্রম হইতে গন্ধমাদন পর্বতে গমন। কহেন জন্মেজয়, কহ তপোধন। বদরিকাশ্রমে যান পাণ্ডুর নন্দন। কেমনে রহেন তথা অর্জুন বিহনে। বিস্তারিয়া কহ মুনি শুনিব শ্রবণে। মুনি বলে, অবধান কর নৃপবর। বনবাসে গত হয় চতুর্থ বৎসর। পঞ্চবর্ষ প্রবেশিয়া সপ্তমাস গেল। একদিন পঞ্চজনে একান্তে বসিল। অর্জুন বিহনে সবে নিরানন্দ মন। কহিল লাগিল কৃষ্ণা করিয়া রোদন। দেখ মহারাজ এই দৈবের কারণ। সর্বসুখ বিলাসে বঞ্চিত এই জন। যেহেতু অর্জুন গেল অস্ত্র শিখিবারে। হইল বৎসর পঞ্চ, না দেখি তাহারে। প্রাণের বিহনে যেন শরীর ধারণ। অর্জুন বিচ্ছেদে তেন আছি পঞ্চজন। তোমা সবাকার মনে না জানি কি লয়। পার্থের বিহনে মম প্রাণ স্থির নয়। ভীম বলে, যা কহিলে দ্রুপদ নন্দিনী। শীর্ণ মম কলেবর এই সব গণি। সূর্যের সমান সেই সর্ব গুণাধার। শাসিলাম মহি বাহুবলেতে যাহার। যাহার তেজেতে হইল সুরাসুর বশ। এ তিন ভুবনে যার প্রকাশির যশ। তাহার বিহনে প্রাণ শান্ত কিবা হয়। হেনকালে কহে দোহে মাদ্রির তনয়। যতদিন নাহি দেখি পার্থ মহাবীর। আহারে অরুচি, চিত্ত সদাই অস্থির। কথা দিব তুলনা সে অর্জুনের গুণ। পাণ্ডবকুলের চক্ষু কেবল অর্জুন। তবে যদি পার্থ সহ নহে দর্শন। আমরা তত্ত্বজীব প্রাণেই নিরূপণ। এত শুনি কহিলেন ধর্ম নৃপমণি। কহিলে যতেক কথা, সব আমি জানি। অসাধ্য সাধন হেতু যেই ভাই মূল। তাহার বিচ্ছেদে মম পরাণ আকুল। কিন্তু আমি শুনিয়াছি মুনির বচন। অর্জুন অজেয়, হেন কহে সর্বজন। চিন্তা না করি কিছু আমার কারণে। পূর্বকথা স্মরণ হইল এতদিনে। আমারে কহিল পার্থ গমনের কালে। আশীর্বাদ করিস যে আসি ভালে ভালে। চিন্তা না করি কিছু তাহার কারণে। পঞ্চবর্ষে আসি পুনঃ নমিব চরণে। গন্ধমাদনেতে সবে করিবে গমন। সেইখানে আসি আমি মিলিব তখন। চলহ তথায় শীঘ্র, যাই সর্বজন। অবশ্য অর্জুন সনে হবে দর্শন। এত বলি নম্রভাবে ধর্মের নন্দন। লোমশ মুনিরে করিলেন নিবেদন। মুনি আশ্বাসিয়া কহিলেন এই কথা। চল শীঘ্র, অবশ্য যাইব সবে তথা। চলিল লোমশ আগে ধৌম্যের সহিত। কৃষ্ণাসহ চারি ভাই যান হরষিত। দুর্গম কানন পথ লঙ্ঘি শত শত। উদ্দেশিয়া যান গন্ধমাদন পর্বত। নানাবিধ গিরিবন বহু নদ নদী। পশু পক্ষী বৃক্ষ লতা কে করে অভি। নানামিষ্ট আলাপনে হর্ষযুক্ত মন। ছাড়ি মৈনাকাদি করিলেন গমন। উত্তরেতে হিমালয় পর্বতের শ্রেষ্ঠ। কত দূরে গন্ধমাদন হইল যে দৃষ্ট। পরম সুন্দর শুক্ল স্ফটিক সোমকাশ। দেখিয়া সবার হইল পরম উল্লাস। যত্নে উঠিলেন সবে অতি উচ্চগিরি। তথা থাকি দেখিলেন কুবেরের পুরী। দূরেতে নগরবর অতি শোভা ধরে। হইল অমরাবতী ভ্রম সবাকারে। বিবিধ প্রশংসা তার করি সর্বজন। কৌতুকে দেখায় সবে গিরি উপবন। কুবের শাসন সেই হয় গিরিবর। রক্ষা হেতু আছে লক্ষ্য যক্ষ অনুচর। একদিন প্রাতঃকালে উঠি যুধিষ্ঠির। কৃষ্ণা সহচারী ভাই হইলেন বাহির। সহিত লোমশ ধৌম্য আদি মুনিগণ। পরম কৌতুকে প্রবেশের পুষ্পবন। শীতল সৌরভ বহে মন্দ সমীরণ। প্রফুল্ল হইল গন্ধে সবাকার মন। নানা পুষ্পে মধুপান করিছে ভ্রমর। কোকিল ঝঙ্কার করে বসন্ত কিঙ্কর। দেখিয়া প্রশংসা করি সাধু সাধু বলি। মনের মানসে সবে নানা পুষ্প তুলি। গতায়াতে ভগ্ন হইল বহু পুষ্পবন। দেখিয়া কুপিল যত অনুচরগণ। ডাকিয়া বলিল শুন মনুষ্য অধম। এতদিনে সবাকারে স্মরিলেক জম। আরে মন্দমতি এই কুবের আলয়। ইদৃশ করিলি কাজ, মনে নাহি ভয়। ইহার উচিত ফল এইক্ষণে দিব। মুহূর্তেকে জমালয়ে সবারে পাঠাব। এত বলি চতুর্দিকে বেড়ে সর্বজনে। অন্ধকার করিলে অস্ত্র বরিশনে। দেখিয়া কুপিল তবে ভীম মহাবল। মুহূর্তেকে নিবারিল রক্ষক সকল। মারিল কতেক, তাহাকে করে গণনা। প্রাণভয়ে পলাইল শেষ যত জনা। অতিত্রাসে ঊর্ধ্বশ্বাসে ধায় অতিবেগে। কান্দিয়া কহিল গিয়া কুবেরের আগে। অবধান মহারাজ করি নিবেদন। পুষ্পবনে আসিয়াছে নর কতজন। ভাঙ্গিয়া পুষ্পের বন মারিল রক্ষক। কাহারে না করে ভয় অসীম সাহস। বলেতে সমান তার নহে কোনজন। বিনয় করিলে তবু না শুনে বচন। যতেক রক্ষকগণ মারিল সকল। তাহে রক্ষা পাইয়াছি আমরা কেবল। বিরোধ তাহার সাথে বড়ই সংশয়। বুঝিয়া করহ কর্ম, উচিত যে হয়। শুনিয়া চরের মুখে এতেক ভারতী। জ্বলন্ত অনল তুল্য কোপে যক্ষপতি। সাজিল অনেক সৈন্য, চতুরঙ্গ সেনা। যক্ষ রক্ষ পিশাচ গন্ধর্ব অগণনা।
যথায় ধর্মের সুত কুসুম কাননে, উত্তরীল যক্ষপতি অতি ক্রোধমনে, দেখিয়া জানিলেই রাজা যুধিষ্ঠির, মাদ্রীপুত্র দুই সহ বৃকোদর বীর, নিকট হইল যবে ধর্ম নরবর, কহিতে লাগিল ক্রোধে গুজ্রকিশ্বর, বড় বংশে জন্ম রাজা, নহত অজ্ঞান, কি কারণে কর্ম নিচের সমান, দেবতা ব্রাহ্মণ হেতু ক্ষত্রিয়ের জন্ম, পুনঃ পুনঃ হিংসা কর তত্ত্বজিয়া স্বধর্ম, ক্ষমায় না কহি কিছু, ধর্ম ভয় বাসি, পুনঃ পুনঃ ক্ষিপ্ত মতো কর্ম করাসি, নহি আমি হিংসক্তি, না হই দুর্বল, মুহূর্তেকে দিতে পারি সমুচিত ফল, এতেক শুনিয়া তবে ধর্মের তনয়, করজোর করিয়া কহেন সবিনয়, কৃপার সাগর তুমি, দয়ার নিধান, বিশেষে বালক ভীম কিবা তার জ্ঞান, জনক না লয় যথা বালকের দোষ, কৃপা করি দূর কর মনের আক্রোশ, ইত্যাদি অনেক মতে করিয়া স্তবন, যক্ষরাজে তুষিলেন ধর্মের নন্দন, তুষ্ট হয়ে বর দিয়া মধুর সম্ভাষে, মনুষ্য বাহনে গেল আপন নিবাসে, পরম কৌতুকে মনে ধর্ম নরপতি, মনোরম দেখি তথা করেন বসতি, নানা সুখে মহানন্দের রহে সর্বজন, অনুক্ষণ ধ্যান অর্জুনের আগমন, ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে বিরচিল তার দাস।